জল থইথই বাংলায়। যেদিকেই চোখ যায় সেদিকেই জল। রাস্তাঘাট, স্কুল চত্বর, বাড়ি, এমনকি হাসপাতালের মধ্যেও জল থইথই করছে। ডেঙ্গি থেকে শুরু করে বিভিন্ন রোগের ভয় তো রয়েছেই, সেই সঙ্গে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। আর এই আশঙ্কাতে সপ্তাহর পর সপ্তাহ কাটিয়ে দিচ্ছেন রাজ্যবাসী। কি করছে প্রশাসন? সেই প্রশ্ন যেন আজ অনর্থক। এর আগেও জল এবং খোলা তার থেকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ গিয়েছে একাধিক জনের। এবারও কি সেই একই ছবির মুখোমুখি হতে হবে? একদিকে যখন এই চিন্তা রয়েছে, অন্যদিকে সেখানে এই চিন্তার মাত্রাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে আরও একটি প্রশ্ন। এবার কি বন্যার কবলে পড়বে কলকাতাও? বছরে ৬টি ঋতুর পরিবর্তে বিশ্ব উষ্ণায়নের কারণে বঙ্গে আজ যেন গ্রীষ্ম এবং বর্ষা এই দুটি ঋতুরই রাজত্ব চলছে। একটু একটু করে বর্ষাকাল যেন তার পরিধি বাড়িয়েই চলেছে, আর তারই ফলশ্রুতি এই বানভাসী অবস্থা। বৃষ্টি হলেই রাস্তার কোথাও কোথাও এক হাঁটু জল, তো কোথাও বাড়ির মধ্যে জল ঢুকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে ঘরের জিনিসপত্র। স্কুল কলেজে যেতে যেমন সমস্যায় পড়ছে পড়ুয়ারা, তেমনি এই পুজোর মরশুমে ভিড়, বৃষ্টি আর দ্বিগুণ ভাড়ায় নিত্যযাত্রীদের যেন নাভিশ্বাস ওঠার জোগাড়। আর এসবের পিছনে যে বেহাল নিকাশি ব্যবস্থা রয়েছে তা আর মুখে বলে দিতে হচ্ছে না, কারণ রাজ্যের বর্তমান পরিস্থিতি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। পুজোর আগে বাংলায় নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। রাজ্যের ৬ জেলায় কমলা সতর্কতা জারি হয়েছে। এই তালিকায় রয়েছে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, কালিম্পং। আর এর মধ্যে ডিভিসির পাশাপাশি রাজ্যের হাতে থাকা জলাধার থেকেও আরও জল ছাড়া হতে পারে বলে জানা গিয়েছে। ফলে বাঁধের জল এবং বৃষ্টির জল মিলিয়ে বন্যা পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, হরপা বানে ভেসে গিয়েছে বহু কিছু, নিখোঁজ বহু সেনা। প্রায় একই পরিস্থিতি উত্তরবঙ্গে, ফুলে ফেপে উঠেছে তিস্তা। গজলডোবায় তিস্তার একাধিক লকগেট খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকছে, ডুবেছে বহু রাস্তা। আর এভাবে চলতে থাকলে পশ্চিমবঙ্গের বহু জেলার মতো কলকাতাও যে একই পরিস্থিতির শিকার হবে, এমনটাই আশঙ্কা করছেন অনেকে। ব্যুরো রিপোর্ট, বেঙ্গল আওয়ার।